Hey guys, welcome back to a new video. আমি Chayan, first professional MBBS student from North Bengal Medical College and Hospital. তো দেখো আজকে আমাদের ভিডিওটা তোমরা যারা NEET 2021 দিতে চলেছো বা ধরে নাও তোমরা যারা NEET 2022 দিতে চলেছো তাদের জন্য তো ইম্পর্টেন্টই, তাছাড়াও আদার্স যে সমস্ত ইকুইভ্যালেন্ট এক্সামস হয় বা ধরে নাও বোর্ড এক্সামস যেগুলো আছে সেগুলো তোমরা যারা দিতে চলেছো নিয়ার ফিউচারে তোমাদের জন্য এই ভিডিওটা দেখাটা খুবই জরুরি। কেননা আজকে আমি এই ভিডিওতে মেনলি আলোচনা করতে চলেছি আর ইউ এ নাইট আউল অর এ মর্নিং বার্ড, which should you be to crack NEET 2021 or other equivalent exams। তো দেখো তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা সকাল 5টা কি 6টা থেকে পড়তে পছন্দ করে, তাদের পড়াটা ভালো হয় তাতে, এবং আরো অনেকেই আছো যারা মোটামুটি ধরে নাও রাত 2-3টে অবধি পড়তে পছন্দ করো, তোমাদের পড়াটা রাত 2-3টে অবধি মানে রাত জেগে পড়াটা তোমাদের ভালো হয়। এবং আরো অনেকেই আছো ধরে নাও তোমরা যারা ইন্টারমিডিয়েট স্টেজে আছো। তো তোমাদের পক্ষে কোন জিনিসটা বেশি এফেক্টিভ হবে, ঠিক আছে, আলটিমেটলি সেই জিনিসটা আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, আমার নিজের 2 ইয়ার ড্রপ এক্সপিরিয়েন্স থেকে সেটা আমি তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। এবং তার সাথে আমি এটাও তোমাদের জানাবো যে আমি নিজে কি ছিলাম, আমি কি মর্নিং বার্ড ছিলাম না নাইট আউল ছিলাম, কোনটা আমাকে নিট ক্র্যাক করতে সুবিধা করেছে সেই জিনিসটা আমি তোমাদের আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো দেখা যাক ভিডিওটা। কিন্তু তার আগে দেখো আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছে ক্র্যাশ কোর্স ফর NEET 21, ক্র্যাক NEET 21 ইন 3 মান্থস, অর্থাৎ এটা টোটাল তোমাদের 3 মাসের কোর্স। এখানে যে প্রথম ব্যাচ যেটা আছে সেটার নাম হচ্ছে পেহেল ব্যাচ 2.0, স্টার্টস অন ডিসেম্বর 28, অর্থাৎ 28 ডিসেম্বর থেকে এটা শুরু হচ্ছে। এখানে যে সমস্ত টপ এডুকেটার্সরা পড়াবেন তাদের মধ্যে আছে ডক্টর SK সিং স্যার, পঙ্কজ তালওয়ার স্যার, আশিস দিওয়ান স্যার, প্রদীপ চিত্তরা স্যার এবং সৌরভ শর্মা স্যার। সেকেন্ড যে ব্যাচটা আছে এটার মধ্যে সেটার নাম হচ্ছে সুপার র্যাঙ্কার্স ব্যাচ ফর NEET 2021, যেটা কিনা 31 ডিসেম্বর থেকে শুরু হবে। এখানে যে সমস্ত টপ এডুকেটার্সরা পড়াবেন তাদের মধ্যে আছেন ঋতু রাত্তেওয়াল ম্যাম, পঙ্কজ তালওয়ার স্যার, আশিস দিওয়ান স্যার, প্রদীপ চিত্তরা স্যার এবং রোহিত কুমার স্যার। এবং থার্ড যে ব্যাচটা আছে সেটার নাম হচ্ছে উম্মিদ ব্যাচ ফর NEET 2021, যেটা কিনা 3 জানুয়ারি থেকে শুরু হবে। এখানে যে সমস্ত টপ এডুকেটার্সরা পড়াবেন তাদের মধ্যে আছেন ডক্টর আনন্দ মণি স্যার, দীপক বশিষ্ঠ স্যার, বিক্রান্ত কিরার স্যার, অমন কুমার সিং স্যার এবং মহেন্দ্র সিং স্যার। তো দেখো এখানটায় তোমরা যদি আনএকাডেমি অ্যাপটা তোমরা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করো তাহলে সেখানে তোমরা দেখবে কিছু তোমাদের ফ্রি ভিডিওস আছে, তোমরা সেই ফ্রি ভিডিওসগুলো আগে দেখো, তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা এই যে তোমাদের সাবস্ক্রিপশন যেটা আছে সেটা তোমরা নিতে পারো। তো এই ক্র্যাশ কোর্সে তোমরা যদি সাবস্ক্রিপশন নিতে চাও তাহলে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো অনেকগুলো লিঙ্ক আছে, তোমাদের যে স্যারের ব্যাচটা পছন্দ সেই স্যারের ব্যাচের লিঙ্কে ক্লিক করে ওখান থেকে তোমরা যদি গেট সাবস্ক্রিপশনে ক্লিক করো তাহলে তোমাদের এখানে সমস্ত রকম যে সমস্ত প্ল্যান আছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবে। তো এখানে তোমরা 3 মাসের যে প্ল্যানটা আছে সেটা তোমরা যদি সিলেক্ট করে মেডিকো চয়ন কোডটা ইউজ করো তাহলে তোমাদের এখানে টোটাল যে অ্যামাউন্ট তার উপর 10% ছাড় তোমরা পেয়ে যাবে। ভিডিওতে ফিরে আসা যাক। তো যেটা তোমাদের বলছিলাম মোটামুটি ধরে নাও ওই দুপুর 12টা থেকে ডিনার অবধি 10টা অবধি ধরে নাও তোমাদের মোটামুটি সবার টাইম টেবিল একই হয়। ডিফারেন্সটা ওখানেই হয় যে কেউ সকাল 6টা থেকে 11টা অবধি টানা পড়ে না, আবার কেউ ধরে নাও রাতের বেলা 11টা থেকে 3টে কি 4টে কি 2টো কি 3টে অবধি এরকম পড়ে ওই জিনিসটুকু টেনে নেয়। তো ডিফারেন্সটা তোমাদের এখানেই হয় মেনলি। তো তোমাদের এইখানটায় একটা কথা মনে রাখাটা খুবই দরকার, তোমরা যারা নিট দিতে চলেছো তোমাদের এই জিনিসটা মাথা রাখা খুবই দরকার। তোমরা যখনই পড়ো, ঠিক আছে, সকালে পড়ো, রাতে পড়ো, দুপুরে পড়ো, যখন পড়ো তোমাদের কিন্তু ব্রেনের ইনফ রেস্ট দেওয়াটা খুবই জরুরি। তোমাদের কিন্তু মিনিমাম 6 ঘন্টা ঘুমটা খুবই জরুরি। কেননা দেখো তোমরা যদি মিনিমাম 6 ঘন্টা ঘুম নিজেকে না দাও তাহলে কিন্তু তোমাদের ব্রেন ঠিকঠাক করে কাজ করবে না। তো তোমাদের যদি ব্রেন ঠিকঠাক করে কাজ না করে তাহলে এটাও হতে পারে যে তোমাদের ধরো পড়েই যাচ্ছ তোমরা ব্লাইন্ডলি, কিন্তু তোমাদের মাথাতে কিছু ঢুকছে না। পরবর্তীকালে তোমরা যখন কোয়েশ্চেন প্র্যাকটিস করতে গেলে তখন তোমরা বুঝতে পারছো যে আরে এগুলো তো আমি করেছি কিন্তু কোয়েশ্চেন সলভ করতে পারছি না। তো এই জিনিসটা কিন্তু ঘুমের অভাবের জন্য মেনলি হতে পারে। তো এবারে দেখো অনেকে এটা বলে যে 7-8 ঘন্টা ঘুমটা নাকি খুবই জরুরি, তবে আমার এটা পার্সোনালি মনে হয় না, কেননা আমি নিজে একটা নিট অ্যাসপিরেন্ট ছিলাম এককালে। তো আমার নিজের এটা মনে হয় না, আমার মনে হয় 6 ঘন্টা ঘুমটা একটা নিট অ্যাসপিরেন্টের ক্ষেত্রে ইনাফ, ঠিক আছে। তার থেকে বেশি টাইম দেওয়াটা বোকামি হবে, কেননা তোমাদেরও পড়াশোনা আছে, ঠিক আছে, আদার্স অনেক কাজও থাকতে পারে। তো সেই জিনিসটাই তোমরা 6 ঘন্টা ঘুমাও, বাকি টাইমটা তোমরা পড়াশোনা করো বা তোমাদের ধরে নাও বাকি আদার্স যদি কোনো কাজ থাকে সেটা অবশ্যই তোমরা করো, বাট 6 ঘন্টা ঘুমটা তোমরা মিনিমাম দাও। এবারে যদি ধরো এক্সামের টাইমে যেগুলো হচ্ছে ধরে নাও তোমরা কোনো একটা মক টেস্ট দিতে চলেছো, তো সেক্ষেত্রে তোমাদের সেই 6 ঘন্টা ঘুমটা কমে গিয়ে 1 ঘন্টা 2 ঘন্টায় আসতে পারে, তবে সেটা একদিনের জন্যই, ঠিক আছে। এক্সাম দিয়ে এসে তোমরা ঘুমিয়ে নিয়ে ব্রেনটাকে একটু রেস্ট দিয়ে দিলে সেটা একদিনের জন্য ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু তোমরা ডেলি রুটিন করে নিও না, ঠিক আছে। মানে
বাকি নর্মাল ডেসে 6 ঘন্টাই তোমরা ঘুমাও, 6 ঘন্টার একটু কম বেশি হতে পারে, আধা ঘন্টা কম বেশি হতে পারে, সেটা আলাদা ব্যাপার, বাট 6 ঘন্টা তার থেকে বেশি না। এবারে আসছে আমি তোমরা যারা যারা মর্নিং বার্ড আছো বা ধরে নাও তোমরা যারা যারা সকালবেলা উঠতে পছন্দ করো, তোমাদের কি কি জিনিস সুবিধা হতে পারে, কি কি জিনিস অসুবিধা হতে পারে, বা অসুবিধাগুলোকে কিভাবে ট্যাকেল করা যেতে পারে, বা ধরে নাও তোমাদের কি কি জিনিস মাথায় রাখা উচিত সেইগুলোতে। তো দেখো, ফার্স্ট অফ অল তো আমি যদি বলি যে সকালবেলা উঠলে তোমরা যদি সকাল 6টার সময় উঠে পড়ো, তোমরা এখন শীতকাল, এখন তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, বাট একটু কিছুদিন পরেই গরম পড়ে যাবে, গ্রীষ্মকাল পড়ে যাবে, তখন তোমাদের সকালবেলা উঠতে অতটা বেশি অসুবিধা হবে না, বা তোমাদের লেথার্জিক ভাব যেটা থাকে সেটা অতটা বেশি প্রবলেম ক্রিয়েট করবে না, যেহেতু তখন সকালটা আরো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন তোমরা ধরে নাও তোমরা যারা যারা সকাল 6টায় উঠছো, ঠিক আছে, সকাল 6টা থেকে ধরে নাও সকাল 10টা বা 11টা অবধি তোমরা যদি টানা পড়ো 4-5 ঘন্টা, যদি আমি টিফিনের টাইমটা বাদ দিই তাও মোটামুটি 4 ঘন্টা তো মিনিমাম হবেই হবে। তো এই টাইমটা তোমরা যদি পুরোপুরি ঠিকঠাকভাবে পড়ো, পুরোপুরি কোয়ালিটি টাইম দাও, ঠিক আছে, মানে একদম পুরো ফ্রেশ ব্রেনে তোমরা যদি স্টার্ট করো, তাহলে তোমাদের কিন্তু এই 4 ঘন্টা পড়াটা যদি তোমরা রেগুলার কন্টিনিউ করো, তোমাদের পক্ষে কিন্তু এই জিনিসটা খুবই বেশি এফেক্টিভ হবে, ঠিক আছে। তো তোমরা এই জিনিসটা একবার ট্রাই করো, ঠিক আছে, তোমরা অবশ্যই কিন্তু এটার ফল পাবে, এখন হয়তো পাবে না, বাট আজ থেকে তোমাদের 1 মাস পরে তোমরা বুঝতে পারবে যে কতটা বেশি জিনিসটা এফেক্টিভ হয়েছে। বাট জিনিসটা ওটাই, তোমাদের কিন্তু কোয়ালিটি টাইম দিতে হবে, এমন নয় যে কি ঘুমোতে ঘুমোতে পড়ছি, এরকম কিন্তু না, মানে কি ঠিকঠাক ভাবে পড়তে হবে। তো ঠিকঠাক ভাবে পড়তে হবে তো বুঝলাম, বাট কিভাবে পড়বো, যেহেতু দেখো এখন শীতকাল, তো যেটা স্বাভাবিক প্রবলেম হয় যে লেথার্জিক ভাবটা কাটতে চায় না। তো এটার জন্য অ্যাজ এ দাদা আমার তরফ থেকে একটা অ্যাডভাইস বলতে পারো, তোমরা চেষ্টা করো সানলাইটে গিয়ে পড়া, ঠিক আছে, তোমাদের যদি কোনো ব্যালকনি থাকে বা ছাদে গিয়ে তোমরা পড়ো, ঠিক আছে, তোমাদের কিন্তু এই জিনিসটা খুবই বেশি এফেক্টিভ হবে। তোমরা যদি ইলেকট্রিক লাইটে পড়ো, ঘুম থেকে উঠে বিছানার ওপরেই ইলেকট্রিক লাইটে পড়তে শুরু করে দিলে, তাতে কিন্তু ঘুমটা আরো বেশি পাবে, লেথার্জিক ভাবটা কাটবে না, ঠিক আছে। তোমরা চেষ্টা করো বিছনা ছেড়ে উঠে চেয়ার টেবিলে বা ছাদে গিয়ে বা যেখানে একটু সানলাইট আসে সেখানে গিয়ে পড়তে, অ্যাক্টিভলি পড়ার চেষ্টা করো। যদি তোমরা করো তাহলে তবেই কিন্তু তোমরা ওখানে কোয়ালিটি টাইম দিতে পারবে, নাহলে কিন্তু সেই লেথার্জিক ভাবটা থেকেই যাবে। তো এটা তোমরা একবার চেষ্টা করো করার। তারপর যদি আমি ডিসঅ্যাডভান্টেজের কথা বলতে চাই, তাহলে আমার মাথায় একটাই ডিসঅ্যাডভান্টেজ আসছে, যেটা হচ্ছে দেখো, তোমরা যদি সকাল 6টা থেকে উঠে ধরে নাও 10টা বা 11টা অবধি কোয়ালিটি টাইম দিয়ে যদি তোমরা পড়ো, তাহলে তোমাদের ব্রেন অনেকটা বেশি স্যাচুরেটেড হয়ে যায়। তারপরে মানে লাঞ্চ করার পরে তারপরে অনেকটা লেথার্জিক ভাবটা অনেকটা বেশি বেড়ে যায়, মানে তখন ঘুম পাবেই পাবে, ঠিক আছে, এরকম একটা হয়ে যায়। যাদের অভ্যাস হয়ে গেছে ঘুম আসে না তাদের আলাদা ব্যাপার, বাট বেশিরভাগ স্টুডেন্টের এটাই হয় যে যারা সকাল 6টার সময় ওঠে তাদের লাঞ্চ করার পরে ঘুম পাবেই পাবে। তো এই জিনিসটা হয়। তো এটা তোমরা কি করতে পারো, এটা তোমরা দেখো, তোমরা চেষ্টা করো 15 মিনিট থেকে আধ ঘন্টার মতো তোমরা একটা পাওয়ার ন্যাপ নেওয়ার চেষ্টা করো, বেশিক্ষণ না, আধ ঘন্টা, ঠিক আছে, পাওয়ার ন্যাপ নেওয়ার চেষ্টা করো। আধ ঘন্টা পরে তোমরা যখন উঠবে তখন তোমরা আরেকবার ফ্রেশ স্টার্ট দিতে পারবে তোমাদের পড়াশোনাতে, ঠিক আছে। তো তোমরা একবার এই জিনিসটা অবশ্যই চেষ্টা করো, ঠিক আছে। কেননা দেখো, যেটা তোমাদের বলছিলাম, তোমাদের ব্রেন যেহেতু স্যাচুরেটেড হয়ে গেছে, যেহেতু তোমরা অলরেডি 4 থেকে 5 ঘন্টা সকালবেলা থেকে পড়ে নিয়েছো, তো সেহেতু তোমার মাথা আর নেমে না, ঠিক আছে, একটু রেস্ট চাই ব্রেন এই সময়টা। তো সেহেতু তোমাদের বলছি, তোমরা এই সময় ধরে নাও লাঞ্চ করার পরে তোমরা যদি একটু পাওয়ার ন্যাপ নিয়ে নাও আধ ঘন্টার মতো, তাতে তোমরা আরেকবার ফ্রেশ স্টার্ট দিয়ে আরেকবার বুস্ট আপ করে নিজেকে নতুন করে স্টার্ট করতে পারবে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা করতে পারো। এবারে যদি আমি নাইট আউলদের কথা বলি, তাহলে দেখো, তোমরা যারা যারা মোটামুটি রাত 2টো 3টে বা 4টে অবধি পড়তে পছন্দ করো, তোমাদের জন্য যদি আমি বলি, তাহলে দেখো, রাতের বেলা ব্রেন অনেকটা বেশি ক্রিয়েটিভলি কাজ করে, এটা সাইন্টিফিক্যালি প্রুভড। তো তোমরা যারা যারা রাতের বেলা পড়ো, ধরে নাও রাত 2টো 3টে বা 4টে দিয়ে মোটামুটি যারা পড়ো, তোমাদের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হচ্ছে তোমাদের নিজের ব্রেনকে অ্যাক্টিভ রাখা, ঠিক আছে। নিজের যে লেথার্জিক ভাবটা সেটা যেন না আসে। এটা প্রথম একটু হয়তো আসতে পারে, বাট আস্তে আস্তে জিনিসটা কেটে যায়, ঠিক আছে। তোমরা যত বেশি রাত জাগবে, ধরে নাও 2টো 3টে বা 4টে অবধি, তোমাদের ওটা যদি একবার প্র্যাকটিস হয়ে যায়, তারপরে পরবর্তীকালে তোমাদের আর কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। প্রথম একটু অসুবিধা হতে পারে, একবার যখন তুমি অ্যাডাপ্টেড হয়ে যাবে এই 2টো 3টে বা 4টের ডেলি রুটিনে, তখন তোমাদের আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবারে দেখো, এই যে এত রাত জেগে পড়াটা কেন এটা এফেক্টিভ হবে, সেটা আমি তোমাদের যদি বলি, দেখো, আমি নিজে একটা নাইট আউট, ঠিক আছে, আমি নিজে রাত 2টো 3টে 4টে 5টা অবধিও জাগতে পারি, আমার কোনো প্রবলেম হয় না, আমার অভ্যেস জিনিসটা পুরোপুরি আমার প্র্যাকটিস হয়ে গেছে। তো আমি নিজে যদি পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি, তাহলে আমি এটা বলতে পারি যে রাতের বেলার পরিবেশটা অনেকটা বেশি কাম অ্যান্ড কোয়াইট হয়, কোনো রকম কোনো ডিস্টারবেন্সেস থাকে না, ঠিক আছে। দেখো, সকালবেলা যদি আমি বলি, তাহলে দেখো, একটা বন্ধু ধরো তোমাকে ফোন করে বললো, ভাই বাইরে ঘুরতে যাবো, বা ধরো মা তোমাকে কোনো একটা কাজ দিয়ে দিল যে বাবু এই কাজটা করে দে,
ঠিক আছে, তখন তোমাকে সেটা করতেই হয়। বাট যদি রাতের কথা বলি, রাতের বেলা সেরকম কোনো রকম কোনো ডিস্টারবেন্সেস থাকে না। তোমরা ওই যে ধরে নাও 10:30 থেকে কি 11টা থেকে ধরে নাও 2টো 3টে 4টে যতক্ষণ খুশি তোমরা পড়তে পারো। প্রথম একটু অসুবিধা হয়, একবার তোমাদের প্র্যাকটিস হয়ে গেলে আর কোনো রকম কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। তো এই জিনিসটা একটা আছে। আর যদি আমি ডিসঅ্যাডভান্টেজের কথা বলি, তাহলে ডিসঅ্যাডভান্টেজের মধ্যে কয়েকটা জিনিস আছে, সেগুলো তোমাদের মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো তোমাদের এড়িয়ে চলতে হবে। প্রথম ডিসঅ্যাডভান্টেজ কি আছে? প্রথম ডিসঅ্যাডভান্টেজ আছে মোবাইল ফোন। মোবাইল ফোন দেখো, তোমাদের যেহেতু কোনো রকম কোনো করা নেই, যেটা তোমাদের বললাম কাম অ্যান্ড কোয়াইট পুরো সিচুয়েশন থাকবে, তোমাদের কোথাও যেতে পারবে না তোমরা। সকালবেলা তোমাদের ধরো পড়তে ভালো লাগছে না, তোমার বাড়ি থেকে একবার ঘুরে এলে, বাট রাতের বেলা ওই জিনিসটা হয় না। তখন তোমাদের হাতের কাছে যে মোবাইল ফোনটা আছে ওটাই তোমাদের একমাত্র সম্বল হয়। তো তোমাদের কিন্তু মোবাইল ফোন থেকে একটু দূরে থাকতে হবে। তোমাদের মোবাইল ফোন অবশ্যই লাগবে, তোমরা কোনো একটা কোয়েশ্চেন পারছো না, তোমরা গুগল করে জিনিসটা জেনে নিলে, সেটা অবশ্যই লাগবে, বাট জিনিসটা অত দূরই সীমাবদ্ধ রেখো। এমন অনেক সময় হয় যে আমি একটা জিনিস থেকে গুগল থেকে একটা জিনিস দেখতে আমি সার্চ করতে খুললাম, পরবর্তীকালে সেটা গিয়ে শেষ হলো ফেসবুকে। এই জিনিসটা যেন না হয়, ফেসবুকে যেন না ঢোকা হয়, ঠিক আছে, ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়াতে যেন না ঢোকায়। যতটুকু কাজ, যতটুকু পড়াশোনা, যতটুকু কাজ ছিল অতটুকুই যেন সীমাবদ্ধ থাকে। এই জিনিসটা তোমাদের প্রথম কথা মাথায় রাখতে হবে। সেকেন্ড কথা কি আছে দেখো, সেকেন্ড কথা একটু স্লিপ সাইকেলে যেহেতু গন্ডগোল হচ্ছে, তো তোমাদের সকালবেলা ধরে নাও 8টা বা 9টা অব্দি ঘুমটা, যে টানা যে ঘুমটা 6 ঘন্টা টানা ঘুম তোমাদের দিতে হবে, ঠিক আছে। মানে ধরে নাও এমন যেন না হয় তোমরা যদি রাত 2টো 3টে বা 4টে যদি তোমরা রাত জেগে পড়ো, ঠিক আছে, তারপরে যেন সকাল 6টার সময় না ওঠা হয়। তোমাদের কিন্তু, যেটা তোমাদের ভিডিওর প্রথমেও জানালাম, ইনাফ স্লিপটা কিন্তু খুবই জরুরি। 6 ঘন্টা মিনিমাম টু মিনিমাম স্লিপ খুবই জরুরি। এবারে দেখো অনেকের এটা প্রবলেম হয়, কেননা দেখো আমার নিজের কিছু বন্ধু আছে যারা রাত জাগতে পারে না, কেননা তাদের ফিজিক্যাল কিছু প্রবলেম আছে, ঠিক আছে। তাদের রাত জাগলে অনেক সময় অনেক মানে কি নজিয়া হয়, বমি টমি হয়, তো সেই জিনিসগুলো অনেকের হয়। তো সেটা যদি হয় তাহলে আমি অবশ্যই বলবো এই জিনিসগুলো থেকে, মানে রাত জাগা থেকে তোমরা দূরে থাকো। তোমরা সকালবেলা পুরো কোয়ালিটি টাইম দাও তোমরা পড়াতে, বাট তোমরা রাত জেগো না, ঠিক আছে। আমার যদি পার্সোনালি বলি, আমার তেমন কোনো প্রবলেম হতো না। আমি যখন নিটের প্রিপারেশন নিতাম, আমি রাতও জাগতে পারতাম, সকালবেলা উঠতে পারতাম, আমার কোনো রকম কোনো প্রবলেম হতো না। এমনও অনেক দিন গেছে আমি সকাল 6টা অবধি পড়ে সকাল 7টার সময় বেরিয়ে 2 ঘন্টা জার্নি করে 9টা থেকে এক্সাম দিতে গেছি, এমন দিন গেছে আমার। কিন্তু সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য তো নয়, কেন অনেকের ফিজিক্যাল কিছু প্রবলেম থাকতেই পারে, সেটা একেবারেই স্বাভাবিক। তো সেই জিনিসগুলো তোমরা নিজেদের যদি কোনো প্রবলেম থাকে, সেই জিনিসগুলো তোমরা সেইভাবে অ্যাডাপ্টেড করে নিয়েও করে নিয়ে নিজের কোয়ালিটি টাইমটা পড়াশোনায় দেওয়ার চেষ্টা করো। আর বেশি টাইম নিতে বাকি নেই, ভালো করে পড়াশোনা করো তোমরা। তো মোটামুটি এটাই এই ভিডিওর মেন কন্টেন্ট ছিল। এবারে দেখো, তোমরা যারা নাইট আউল আছো, তোমরা যারা আর্লি বার্ড বা আর্লি রাইজার আছো, তোমরা আমাকে ভিডিও কমেন্ট সেকশনে জানাও যে তুমি কি, এবং তাছাড়া তোমাদের আমি যদি কোনো রকম কোনো অ্যাডভান্টেজেস ডিসঅ্যাডভান্টেজেস কিছু যদি মিস করে যাই, তোমরা সেটা নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করো, সেটা আমারও একটু ভালো লাগবে, ঠিক আছে। তো ব্যাস মোটামুটি এটাই ছিল আজকে ভিডিওতে। এবং তাছাড়া দেখো আমার নিজের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, যেটার নাম মেডিকো চয়ন। তোমরা টেলিগ্রামটা ডাউনলোড করে তোমরা মেডিকো চয়ন যদি তোমরা সার্চ করো, ওখান থেকে তোমরা আমার চ্যানেলে ঢুকতে পারবে, অথবা মেডিকো চয়নের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সবার নিচে পেয়ে যাবে, ঠিক আছে। ওখান থেকে তোমরা যদি মেডিকো চয়নে জয়েন হও, টেলিগ্রাম চ্যানেলটা যদি তোমরা জয়েন হও, ওখানটায় তোমরা এই সমস্ত ভিডিও লেটেস্ট আপডেট তো পেয়ে যাচ্ছই, তার সাথে ওখানে একটা ডিসকাশন গ্রুপও আছে, যেখানে তোমরা নিজেদের ডাউট সলভ করতে পারবে, এবং তাছাড়া বাকিরা যে সমস্ত ডাউটস দেবে সেগুলো তোমরা সেখান থেকে তোমরা কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। যদি তোমরা সেই কোয়েশ্চেনটা জেনেও থাকো, তাতে তোমাদের সেই জিনিসটা একবার প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে। তাতে পরবর্তীকালে যখন তোমরা জিনিসটা আরেকবার প্র্যাকটিস করতে যাবে, তখন ওই জিনিসটা পুরোপুরি তোমাদের ঠোঁটস্থ হয়ে থাকবে, পুরোপুরি তোমাদের মনে থাকবে, জিনিসটা আরো বেশি তাড়াতাড়ি তোমরা জিনিসটা নামাতে পারবে। তো এইভাবে জিনিসগুলো তোমাদের হেল্প করবে। তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন হয়ে যাও, ঠিক আছে। তো ব্যাস মোটামুটি এটাই ছিল আজকে ভিডিওতে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও তোমাদের নিজের যে স্ট্র্যাটেজি সেটা বানাতে তোমাদের হেল্প হবে। তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয়, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।